ভিউয়ার যারা আসলে সার্ভার গ্রেডের পিসি চাচ্ছেন, লংজিভিটি, পারফরম্যান্স, বিল কোয়ালিটি যারা ভালো চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের এই পিসিগুলো নিতে পারেন। ব্র্যান্ড নিউ অবস্থায় এই পিসিটার প্রাইস ছিল অলমোস্ট 45 থেকে 50 হাজার টাকা। সেই পিসিটাই আমি 50% ডিসকাউন্টে দিব আজকের এই ভিডিওতে। কনফিগারেশন হিসেবে থাকবে Core i5-এর 8 জেনারেশন, 8 GB র্যাম থাকবে, 256 GB NVMe SSD থাকবে, যেটা এসএসডি এবং হার্ড ডিস্কের ভিতরে সর্বোচ্চ আপগ্রেড এবং স্পিড কোয়ালিটি আপনি বেটার পাবেন। এবং যারা আসলে ডাটা এন্ট্রি, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অফিসিয়াল হোমওয়ার্কের জন্য, গ্রাফিক্স, ভিডিও এডিটিংয়ের জন্য একটা পিসি নিতে চান তারা কিন্তু নিশ্চিন্তে পিসিটি নিতে পারেন। সামনে একাধিক পোর্ট অ্যান্ড বাটন আছে, পিছনে কিন্তু একাধিক হিউজ পরিমাণে পোর্ট অ্যান্ড বাটন। অ্যাট আ টাইম আপনি দুইটা মনিটর ব্যবহার করতে পারবেন। বিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে। পিসিটির প্রাইস রেখেছি আমরা মাত্র 24,500 টাকায়।